হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে স্বাগতম আমার এই ব্লগ চ্যানেলে। আজকে আমি ফ্রিজের মেকওভার করব কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই। আমি এখানে অনেক দিনের পুরানো ছেঁড়া একটা টেবিল ক্লথ নিয়েছি, সেটার সাহায্যে আমি আমার ফ্রিজের মেকওভার করব, সেটাই দেখাচ্ছি। যেহেতু এটা খুব ময়লা আবর্জনায় ভর্তি হয়ে আছে, তাই এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। টেবিল ক্লথের হালটা দেখে বুঝতেই পারছো কীরকম হাল হয়ে আছে। এটা মাঝখান থেকে পুরোটাই ছিঁড়ে গেছে। তবে এটাকে আমি রিউজ করার চেষ্টা করছি। যদি তোমাদের বাড়িতে এরকম টেবিল ক্লথ থাকে তো একবার ট্রাই করে দেখতে পারো। এটা শুকানোর জন্য এটা এইভাবে রেখে দিয়েছি। এবার ফ্রিজের র্যাক আমি মেপে নিচ্ছি কত লম্বা, কতটা চওড়া, সেই অনুযায়ী আমি এখানে ক্লথটা কাটবো। ম্যাটটা ফ্রিজের মধ্যে দেওয়ার আগে ফ্রিজটাকে আগে পুরো ক্লিন করে নিচ্ছি, তারপর আমি ম্যাটটা ইউজ করব। তো তার জন্য আমি এখানে যাবতীয় যা ফ্রিজের মধ্যে আছে সব কিছু বার করে আমি ফ্রিজটাকে আগে পুরো ক্লিন করব, তারপর আমি ম্যাটটাকে ইউজ করব। এই জায়গাগুলো ক্লিন করব। ক্লিন করার পরে এখানে ম্যাট দেব। এগুলো খুবই নোংরা হয়ে আছে, তাই এটাকে ভালো করে ক্লিন করব। ক্লিন করার পরে এটা ম্যাট দেব, আর এটা অতটাও আর ময়লা হবে না। এবার জলে কাপড় ভিজিয়ে সেই কাপড়টা দিয়ে আমি ভালো করে ফ্রিজটা মুছে নিচ্ছি।
এবার আমি যে ফ্রিজ ম্যাটটা বানিয়েছি সেটা আমি ফ্রিজ র্যাকের উপরে লাগিয়ে দিচ্ছি। আমি কোণগুলো ভালো করে মুড়ে লাগাচ্ছি, যার কারণে এখান থেকে একটু নড়বে না। তোমরা এইভাবে লাগাবে যদি কেউ এটা করে থাকো। কোনো রকম খরচা ছাড়াই আমি যে এই মেকওভারটা করেছি কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেল কাউকে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও তো সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। সো আজকের মতো এখানেই শেষ হলো, টাটা।